ফুটবল বিশ্বকাপ শুধু খেলা নয়, এটি উৎসব, সংস্কৃতি এবং কোটি কোটি মানুষের আবেগের নাম। Give me freedom, give me fire, give me reason, take me higher. আর এই উৎসবকে আরও রঙিন করে তোলে বিশ্বকাপের গানগুলো। এমন কিছু গান আছে যেগুলো শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশ্বকাপের মুহূর্ত। আজকে আমরা জানব ফুটবল বিশ্বকাপ ইতিহাসের সেরা 10টি গান সম্পর্কে। জানব এইসব গানের পিছনের গল্প এবং জনপ্রিয়তা। দেখতে থাকুন পুরো ভিডিওটি। 2014 সালের ব্রাজিল বিশ্বকাপকে ঘিরে শাকিরা প্রকাশ করেন লা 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 গানটি। এটি অফিসিয়ালভাবে বিশ্বকাপের গান ছিল না, কিন্তু জনপ্রিয়তার দিক থেকে অনেক অফিসিয়াল গানকেও ছাড়িয়ে যায়। গানটির ভিডিওতে শাকিরার স্বামী সাবেক স্পেনের ডিফেন্ডার পিকের উপস্থিতি ভক্তদের আকর্ষণ করে তোলে। ইউটিউবে এই গানটি 1.3 বিলিয়ন ভিউ পায় এবং বিশ্বকাপের অন্যতম জনপ্রিয় গানে পরিণত হয়। 2022 সালের কাতার বিশ্বকাপের প্রথম অফিসিয়াল গান ছিল হায়া হায়া। আরবি ভাষায় হায়া শব্দের অর্থ চলো বা এসো। গানটি বিভিন্ন সংস্কৃতি, ভাষা ও মানুষের ঐক্যের বার্তা দেয়। ফুটবল বিশ্বকাপের নতুন যুগের সূচনা হিসেবে এই গানকে বিবেচনা করা হয় এবং কাতারের উদ্বোধনী অনুষ্ঠানেও এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। ইউটিউবে গানটি 148 মিলিয়ন ভিউ অর্জন করে। 2022 সালের কাতার বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে বিটিএস তারকা জাংকুক এই গান পরিবেশন করেন। ড্রিমার্স মূলত স্বপ্ন, আশা এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার কথা বলে। ফুটবল বিশ্বকাপের ইতিহাসে প্রথমবার কোনো পপ শিল্পী এত বড় মঞ্চে প্রধান পরিবেশক হিসেবে অংশ নেয়। ড্রিমার্স গানটি প্রকাশের পর বিশ্বব্যাপী টপ চার্টে স্থান করে নেয় এবং তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ইউটিউবে এই গানটি 152 মিলিয়ন ভিউ অর্জন করে। 2006 সালের জার্মানি বিশ্বকাপের অফিসিয়াল গান ছিল দ্য টাইম অফ আওয়ার লিভেস। অপেরা এবং পপ সঙ্গীতের সংমিশ্রণে তৈরি এই গানটি। গানটি ফুটবলকে শুধু প্রতিযোগিতা নয়, বরং জীবনের বিশেষ মুহূর্ত হিসেবে তুলে ধরে। আজও অনেক ফুটবল প্রেমী গানটিকে সবচেয়ে আবেগঘন বিশ্বকাপ গানগুলোর একটি হিসেবে মনে করেন। গানটি ইউটিউবে 10 মিলিয়ন ভিউ পায়। লাইফ ইট আপ 2018 সালের রাশিয়া বিশ্বকাপের অফিসিয়াল গান ছিল। গানের বিশেষ আকর্ষণ ছিল হলিউড তারকা উইল স্মিথের অংশগ্রহণ। গানটি লাতিন, পপ ও ইলেকট্রনিক সঙ্গীতের সমন্বয়ে তৈরি। 2018 সালের বিশ্বকাপের সময় এটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছিল। ইউটিউবে এই গান 53 মিলিয়ন ভিউ অর্জন করে। উই আর ওয়ান ওলে ওলা 2014 সালের ব্রাজিল বিশ্বকাপের অফিসিয়াল গান ছিল। ব্রাজিলের রং, সংস্কৃতি এবং কার্নিভালের আবহ তুলে ধরা হয়েছিল এই গানে। পিটবুল এবং জেনিফার লোপেজের মতো আন্তর্জাতিক তারকারা গানটিকে বিশ্বব্যাপী পরিচিত করে তোলে। তবে এই গানটি নিয়ে কিছু বিতর্ক হয়েছিল। অনেক ব্রাজিলিয়ানরা মনে করেছিলেন ব্রাজিলের সংস্কৃতি যথেষ্টভাবে উপস্থাপন করা হয়নি গানটিতে। তারপরেও ওলে ওলা শব্দগুচ্ছ বিশ্বকাপের সময় কোটি মানুষের মুখে মুখে ছিল। ইউটিউবে এই গানটি 1 বিলিয়ন ভিউ অর্জন করে। ওয়াবিন ফ্ল্যাগ গানটি আসলে অফিসিয়াল গান ছিল না। কানাডিয়ান সোমালি শিল্পী কে নাম মূল গানটি প্রকাশ করেন 2009 সালে।
They'll call me freedom, just like a waving flag. পরে গানটি কোকা কোলা এর বিশ্বকাপ ক্যাম্পেইনে ব্যবহার করা হয় এবং বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। গানটির মূল বার্তা ছিল স্বাধীনতা, সংগ্রাম এবং আশার গল্প। Celebration, it surrounds us, every nation. বিশ্বকাপের সময় এই গান শুনে অসংখ্য মানুষ অনুপ্রাণিত হয়েছে। আজও অনেকের কাছে এটি 2010 বিশ্বকাপের প্রকৃত থিম সং। ইউটিউবে গানটি 110 মিলিয়ন ভিউ অর্জন করে। আনস্টেড ইতালিয়ানা 1990 সালের ইতালি বিশ্বকাপের অফিসিয়াল গান। অনেক ফুটবল সমর্থক এবং সঙ্গীত সমালোচকের মতে এটিই সর্বকালের সেরা বিশ্বকাপ গান। Il mondo in una giostra di colori. গানটির সুরে রয়েছে এক ধরনের নস্টালজিয়া এবং ফুটবলের আবেগ। বিশ্বকাপ শেষ হওয়ার 3 দশক পরেও এই গান স্টেডিয়াম, টিভি অনুষ্ঠান এবং ফুটবল ডকুমেন্টারিতে ব্যবহার করা হয়। বিশেষ করে ইতালির 1990 সালের বিশ্বকাপকে যারা ফুটবলের সোনালী যুগ মনে করেন তাদের কাছে এই গান একটি আবেগের নাম। ইউটিউবে এই গানটি 20 মিলিয়ন ভিউ পায়। Feeling in your soul is gonna take control. লা কোপা ডেলা ভিটা 1998 সালের ফ্রান্স বিশ্বকাপের অফিসিয়াল থিম সং ছিল। গো গো গো, আলে আলে আলে। এই লাইনগুলো ফুটবল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত স্লোগানগুলোর মধ্যে একটি ছিল। রিকি মার্টিনের শক্তিশালী পরিবেশনা বিশ্বব্যাপী দর্শকদের মুগ্ধ করেছিল। অনেকে মনে করেন এই গানই প্রথম বিশ্বকাপ গান যা সত্যিকার অর্থে বৈশ্বিক পপ সংস্কৃতির অংশ হয়ে ওঠে। You feel the heat, the world is at your feet. আজও কোনো ফুটবল উৎসবে এই গান বাজলে দর্শকেরা স্বতঃস্ফূর্তভাবে গলা মেলান। ইউটিউবে এই গান 100 মিলিয়ন ভিউ পায়। When you fold it up, oh, oh, and if you fold it up, এবার আসা যাক বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় বিশ্বকাপের গান। 2010 সালে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের অফিসিয়াল গান ছিল ওয়াকা ওয়াকা। শাকিরা এবং দক্ষিণ আফ্রিকান ব্র্যান্ড ফ্রেশলি গ্রাউন্ড একসঙ্গে গানটি তৈরি করেন। আফ্রিকান ছন্দ, শক্তিশালী বার্তা এবং আকর্ষণীয় সুর গানটিকে ইতিহাসের অংশ করে তোলে। বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ গানটি শুনেছে। বিশ্বকাপ শেষ হওয়ার পরেও গানটির জনপ্রিয়তা কমেনি, বরং নতুন প্রজন্মের কাছেও এটি সমান জনপ্রিয়। আজও বিশ্বকাপের কথা উঠলে সবার আগে যে গানটির নাম আসে সেটি হলো ওয়াকা ওয়াকা। গানটি ইউটিউবে 4.5 বিলিয়ন ভিউ অর্জন করে। বিশ্বকাপের প্রতিটি আসরের নিজস্ব একটি সুর আছে। 1990-এর আবেগময় আনস্টেড ইতালিয়ানা কিংবা 2010 সালের ওয়াকা ওয়াকা, প্রতিটি গান ফুটবল ইতিহাসের এক একটি স্মৃতিকে জীবন্ত করে রেখেছে। ভিউয়ার্স, আপনার প্রিয় বিশ্বকাপ গান কোনটি? কমেন্ট করে জানাতে ভুলবেন না।